প্রিয়তমা, কেমন থাকো ইদানিং? ব্যস্ত আছো তা বুঝি, ফোনে পাই না তো তোমায় ঠিক মতো। দূরত্ব সবসময় যে ভালোবাসা বাড়ায় তা আসলে ভুল কথা। চোখে হারাবার দূরত্ব থেকেই মুছে দেবার ক্ষমতা রাখে তা বুঝতে পারছি। সময় যাচ্ছে, তুমিও আমার থেকে দূর হচ্ছ, টের পাও? আমি কিন্তু পাই। ইদানিং যেখানে খাবার পাই খেয়ে নিচ্ছি, কখনো হোটেলে, কখনো মায়ের পাঠানো ভাত রেখে দিই 2-3 দিন। বাসি ভাত খেতে আমার দারুণ প্রিয়, জানো। যাকে সেসব কথা, তোমার জন্য একটা গান লিখেছি। গানের নাম দিয়েছি জোনাকি। জোনাকিরাও ইদানিং কেমন যেন নাই হয়ে যাচ্ছে, ঠিক ঠিক তোমার মতো। দিনের পর দিন যায়, অথচ এক প্রহরও দেখা মেলে না, মিলছেও না। জানি না অভিমানে নাকি অনিচ্ছায়, কি অদ্ভুত ভাবে তুমিও চলে যাচ্ছ। কত নিখুঁত করে বুকটা খালি হয়ে যাচ্ছে আমার। তোমার এই অমনোযোগ, ব্যস্ততা হোক কিংবা ইচ্ছায়, সবই টের পাচ্ছি আমি। শুধু শুধু অর্থহীন যুক্তি পেশ করতে চেষ্টা করো না কখনো, এটা আমার অনুরোধ। আমি এখন মাছের কাঁটা কিলে খেয়ে নিতে পারি আনমনে। তোমার মেকি যুক্তি আমার কাছে মুখ থুবড়ে নুইয়ে পড়বে। আমার বেজায় তিরিক্ষি মেজাজ শান্ত হয়ে যাচ্ছে দিনকে দিন। এসব তুমি খেয়াল করো। শোনো, যে প্রেমের সমাধি বেঁচে থাকতে নিশ্চিত জানাশোনা হয়, সে প্রেমের বেদন তুমি বুঝবে না। প্রেম সত্য, বিচ্ছেদ সত্য, ব্যথাও সত্য। যদি যদি অনুভব করার বেকার সময় পাওয়া যায় তবেই। আমি কিন্তু ভীষণ বেকার মানুষ। আমার অনুভব হয় তুমি হারিয়ে যাচ্ছ। তোমাকে হারানোর বেদনা তোমার কিন্তু হয় না, তোমার হবেও না। তুমি থাকবে সংসারের কোলাহলে, সারাদিনের ব্যস্ততায়। এসব ব্যস্ততায় বিরহ বিলাস শুধুই যেন বিলাসিতা। আরে এইসব বিলাসিতার বিলাস হাতে গোনা যায়, বিশ্বাস করো। যাওক, ছাড়ি সেসব কথা। আসছে শীতে তুমি আমায় ছেড়ে যাচ্ছ। তুমি অন্য কারো বুকে উষ্ণ হবে, ভাবতেই বুকটা হিম হয়ে যাচ্ছে আমার। এই বাংলাদেশের শীত শেষ হলে বিমানে উড়ে চলে যাবে আর এক দেশের আর এক জায়গায় শীত উপভোগ করবে বলে। আমাকে চরম শীতলতা উপহার দেবার জন্য কৃতজ্ঞতা। আর হ্যাঁ, আমার গানের সুরে তোমায় বেঁধে রাখার অনুমতি কি আমি পেতে পারি আজন্ম? যাবার আগে চোখে চোখে বলে যেও, শীতলতাই তোমাদের উষ্ণতা বাড়ুক, দোয়া রইল। ইতি।